11ই মে আজ একটা অভিনব কর্মসূচি দেখলাম আমরা বসিরহাটের এই মাটি থেকে। বসিরহাটের দাস অটো যাদের উদ্যোগে হিরো মোটরের পক্ষ থেকে এক বিশেষ কর্মসূচি নেওয়া হয়েছিল। আমরা জানি বসিরহাট মৈত্যবাগান মোহনা গেস্ট হাউসে যে মোহনা বিয়েবাড়ি, সেখান থেকে উত্তর 24 পরগনার 4টি জেলা কমিশনারেটের হাতে, ব্যারাকপুর জেলা কমিশনারেটের এবং বসিরহাট, বনগাঁ ও বারাসাত 4টি জেলা পুলিশের হাতে মোটর বাইক, 100টি মোটর বাইক এবং তার চাবি তুলে দেওয়া হলো। আনুষ্ঠানিকভাবে প্রদীপ প্রজ্বলন করে কেক কেটে এই অনুষ্ঠান, যে মোটর বাইক প্রদান যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান উদযাপন করা হয়েছে। আমরা দেখতে পেলাম সেই অনুষ্ঠানের অঙ্গ হিসেবে আমরা দেখতে পাচ্ছি এই পাশেই সেই মোটর বাইকগুলো সাজানো রয়েছে। আমরা এই মোটর বাইকগুলোই তুলে দেওয়া হবে পুলিশের হাতে, জেলা পুলিশের হাতে। জেলা পুলিশের যে কর্মকাণ্ড, পুলিশের যে অপরাধজনিত অপরাধ দমনের জন্য যে কাজ, সেই কাজটাকে রুনমাইদার কাছে একটু আজকে কি উদ্যোগ নেওয়া হয়েছে এবং কিসের জন্য এই তৎপরতা? অ্যাকচুয়ালি আমাদের যে জায়গাটা, আমরা যে প্রত্যন্ত এরিয়াতে বাস করি উত্তর 24 পরগনাতে, তো সেখানে সব জায়গায় গাড়ি নিয়ে যাওয়া যায় না। আর ক্রাইম যে হারে বাড়ছে, বিশেষত যারা মহিলা এবং স্কুল যাগুলোতে, যা বলে আমরা আমাদের হিরো মোটর কর্প এবং আমার দাস অটোর পক্ষ থেকে আমরা 100 গাড়ি বসিরহাট তথা উত্তর 24 পরগনা তথা বসিরহাটের সমস্ত অঞ্চলে, থানাকে আমরা 100 গাড়ি ডিস্ট্রিবিউট করেছি। এবং এতে যাতে সমাজের মঙ্গল এবং সমাজের ভালো হয়, সেই জন্যে আমাদের এই প্রচেষ্টা, উদ্যোগ। কর্মসূচি মানে কি তাৎপর্য তুলে ধরতে চাইছেন? তাৎপর্য তুলে ধরতে চাইছি যে আমরা যে কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি, আমরা শুধু বিজনেসম্যান না, আগামী দিনে ভারতবর্ষ অনেক বড় জায়গায় যাবে, 2 ট্রিলিয়ন ইকোনমি থেকে 10 ট্রিলিয়ন ইকোনমি। তো বিজনেস করার সাথে সাথে মানুষের সামাজিকতাও দরকার আছে। তার একটা সোশ্যাল মেসেজ আমরা দিলাম এখানে, যাতে আগামী দিনে আরও কর্পোরেট যারা আছে তারা যদি সরকারি মানুষকে পরিষেবা দিতে পারে তাহলে খুব ভালো হয়। 100 বার আমরা দেখে নিলাম, আমরা রুনমাইদার সাথে কথা বলে নিলাম। আমরা একটু পুলিশ আধিকারিকদের সাথে কি বলবেন? এটা অবশ্যই এটা অত্যন্ত ভালো উদ্যোগ, যে মানে মেনলি জনগণের কথা চিন্তা করেই এটা ওনারা করেছেন, যে পুলিশকে আরও যদি গাড়ি দেওয়া হয় তো মুভমেন্টের ক্ষেত্রে আমাদের আরও অনেক সুবিধা হবে। বা এখানে রাস্তাঘাট, যেখানে সরু রাস্তা, অনেক জায়গায় গাড়ি ঢোকে না, সে জায়গাগুলো বাইক নিয়ে আমরা আরও তাড়াতাড়ি পৌঁছাতে পারবো। এছাড়া আমাদের যেটা বাইক পেট্রোলিং যেটা হয়, বাইক নিয়ে মুভমেন্ট যেটা হয়, সেটা বাইকের সংখ্যা বাড়ার জন্য আরও মানে বেশি করে করা যাবে। সমাজের যে অপরাধজনিত যে কাজগুলো হয়, তা কি রোধ করা যাবে বলে আগামী দিনে আরও আশা করছেন? এটা সেই কাজের ক্ষেত্রে এটা অনেক উপকারে আসবে। হ্যাঁ, এর মাধ্যমে সেই সামাজিক অপরাধ রোধ করার ক্ষেত্রে আমরা আরও কিছুটা এগিয়ে গেলাম। একদমই তাই। আমাদের প্রত্যন্ত এই জেলায় পুলিশ প্রশাসনের ট্রান্সপোর্টেশন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। সরাসরি তাদের হাতে যে বাইক তুলে দেওয়ার মাধ্যমে গতিশীলতা আনার যে প্রচেষ্টা, অবশ্যই তাতে সাধুবাদ জানায় এবং গতিশীলতা মানুষের শান্তি শৃঙ্খলা রক্ষায় সাহায্যকারী হবে। আমরা জানি যে বসিরহাটের প্রত্যন্ত এলাকায় যে অপরাধজনিত কর্মসূচি, সেই কর্মসূচিকে রোধ করতে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যে উদ্যোগ নেওয়া হয়, যে কাজগুলো করা হয়, তাদের কাজের সহযোগিতা করতেই দাস অটো এবং হিরো মোটরসের যৌথ উদ্যোগ এই 100 মোটর বাইক প্রদান কর্মসূচি। আমরা মৈত্যবাগান থেকে আমি পরিমল দে, ইছামতি সংবাদ। ইছামতি সংবাদ সাহিত্য সংস্কৃতি চেতনায় সংবাদ পরিবেশনে স্বতন্ত্র চিন্তাভাবনা আমাদের লক্ষ্য। সবথেকে বড় কথা, আমার বসিরহাটের থেকে কেউ চেষ্টা করছি, আমার দেশের এখান প্রান্ত থেকে কেউ চেষ্টা করলে সেটা আমার খুব ভালো লাগা। আর ইছামতি আমাদের প্রাণের নদী, সেই ইছামতিতেই আমাদের সকল সুখ দুঃখ জড়িয়ে রয়েছে এই বসিরহাট অঞ্চলে। সঙ্গে থাকবেন ইছামতি সংবাদে, আমিও পড়ছি।